Hello friends, this is Jyoti Prakash De. Welcome to my channel. আজ আমি এই ভিডিওটাতে ল্যান্ড এবং প্রপার্টি রিলেটেড কিছু শর্ট ফর্ম এবং তার ফুল ফর্ম নিয়ে আলোচনা করব। তো আশা করি আপনারা সবাই পর্চা, দলিল এবং বাড়ির প্ল্যান অবশ্যই দেখেছেন এবং লক্ষ্য করেছেন সেখানে কিছু কিছু শর্ট ফর্ম খুব ইউজ করা হয়। তারই মধ্যে হচ্ছে জেল নাম্বার, এলআর বা এলআর দাগ, আরএস বা আরএস দাগ, সিএস, আরওআর এবং সব শেষে যেটা আছে সেটা হলো বিএল অ্যান্ড এলআরও। এটা দলিল, পর্চা বা বাড়ির প্ল্যানে কোথাও ইউজ করা হয় না, এটা জাস্ট আপনাদেরকে জানানোর জন্য আমি দিলাম। তো এরপর আমাদের মূল বিষয়ে ফিরে আসি। তো এখন আমরা দেখব জেল নাম্বারের পুরো কথা কি। জেল নাম্বারের পুরো কথা হচ্ছে জুরিসডিকশন লিস্ট নাম্বার। এরপরে আসি এলআর বা এলআর দাগ। এলআর বা এলআর দাগের পুরো কথা হচ্ছে ল্যান্ড রিফর্মস, যেটা 1955 সালে হয়েছিল। আরএস বা আরএস দাগের পুরো কথা হচ্ছে রিভিশনাল সেটেলমেন্ট, যেটা 1962 সালে হয়েছিল। সিএস সেন্ট্রাল সেটেলমেন্ট 1926 সালে হয়েছিল। এখানে বলে রাখি, এখন পর্চা, দলিল এবং বাড়ির প্ল্যানে এলআর এবং আরএস দাগটাই প্রচুর ব্যবহার করা হয়। সিএস দাগ, সিএস বা সিএস দাগ আগে বহুল প্রচলিত ছিল, এখন এটা বিশেষ ব্যবহৃত হয় না। আরওআর এর পুরো কথা হচ্ছে রেকর্ডস অফ রাইট এবং সব শেষে বিএল অ্যান্ড এলআরও এর পুরো কথা হচ্ছে ব্লক ল্যান্ড অ্যান্ড ল্যান্ড রিফর্মস অফিসার। So thank you friends for watching my video.